ওরে হতভাগা তুই কার আমাদের ছেড়ে পিতা তোর চলিয়াছে অজানার দেশে। সে কি পিতা মাতার এ কথা কি সত্য? সত্য পুত্র, সত্য, কিন্তু কেন কেন তুমি দেখো অভিযানে চলে যাবে পিতা? তরুণী জ্যেষ্ঠতা তোকে সে ধরে এনেছে লক্ষ্যে আমি মুক্তি প্রার্থনা করেছিলাম তার, তাই পুরাজ্ঞাতে করি হয়েছে আমার। বড় একবার পিতৃ অপমানে পুত্রের কি কর্তব্য এখন? ক্ষমা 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 ক্ষমায় পরম ধর্ম। শোনো পুত্র, যেই মতো রাজার আদেশ মানি নির্বাসনে চলিয়াছে আমি, সেই মতো তুমি যতদিন রাবণের অন্ন খাবে তুমিও ততদিন আদেশ মানিবে। মনে রেখো এ তোমার পিতার আদেশ। পিতা কাঁদিও না পুত্র, কেবা পিতা কেবা মাতা কেউ কারো নয়, সব কিছু মায়ার বন্ধ। পিতা রাম নামে সব দুঃখ দূর হয়ে যায়। আর আমি তোমার অঞ্জলি দিয়েছি সতী জানকীর পায়ের সামনে। পিতা ও প্রভু রামচন্দ্র, ছেড়ে দাও এবার বন্ধ। ওই তো সাগরের পারে প্রেমের ঠাকুর হাতছানিতে ডাকিতে গারে তরুণী হয়েছে যাওয়ার বেলা, লগ্ন বয়ে যায়। রাম নামে গে শুভযাত্রা করে দে আমার। হে প্রভু দুঃখ জ্বালা করো অবসান করুণারে দুঃখ জ্বালা করে অবসান করুণারে তরাইতে পতিত পাবো দুঃখ জয় তুমি পাপি ধরাইতে পতিত পাবো দুঃখ জয় তুমি দুঃখ আমায় শক্তি দাও শক্তি দাও শক্তি দাও দুঃখ সইতে ওগো শক্তি পতিত পাবো করুণা নিদান
দল নাহি জানি কতদিনে যুদ্ধের হবে অবসান, কতদিনে জানকীর করিব উদ্ধার নাহি জানি আমি নাহি জানি। মিত্রবর মিত্রবর শাখা কেন তুমি হয়েছে চঞ্চল? সত্যি চঞ্চল হয়েছে হবে। ইন্দ্রজিৎ এসেছে সমরে, জানি না কি হবে সমরের শেষ পরিণতি। তাই তাই তুমি হয়েছে চঞ্চল, আমি কিন্তু হইনি চঞ্চল। যেই দিন বন্ধুরূপে পেয়েছি তোমারে, সেই দিন হতে সব চঞ্চলতা সব ভয় দূর হয়েছে আমার। কিন্তু তবু বলি সকা সাবধানে থেকো। ইন্দ্রজিৎ শ্রেষ্ঠ মায়াবীর, এই চন্দ্র লঙ্কা বাজে ভয় তার ব্রহ্মলোক বিষ্ণুলোক শিবলোক আপনার থর থর। তুমি তো রয়েছ শাখা রাঘবের পরম হিতৈষী, তুমি দেখায় পথ কেমন যে মায়া জাল ছিন্ন হবে তার। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাবো পথ। তাই তো সব কিছু ভুলে তোমার চরণে নিয়ে যে আছড়ায়, তাই তো মায়া ক্ষমতা বিসর্জনকে ঈশ্বর অন্তরে বলে দিই কার মৃত্যু কিভাবে হবে। বুঝি শাখা বুঝি, তোমার অন্তরের ব্যথা সব বুঝি আমি। আমার যেমন অযোধ্যা নগরী, তোমারও তো তেমন স্বর্ণ লঙ্কাপুরী। সখা বন্ধু, আর তরে আমারও কি প্রাণ কাঁদে না? আমি কি বুঝি না যে জন্মভূমির তরে কত ব্যথা অন্তরে বাজে তোমার? ব্যথা না না, কোনো ব্যথা নাই। স্বয়ং ব্যথা হারে সম্মুখে যার, তার কোনো ব্যথা পারে না থাকিতে। প্রভু প্রভু নিজে রাজা কি হয়েছে কি হয়েছে মারুতি? ইন্দ্রজিতের সঙ্গে যুদ্ধে আমাদের সৈন্যরা অতিষ্ঠ হয়ে উঠেছে, প্রাণপণ যুদ্ধ করে তাকে কেউ হারাতে পারছে না। হ্যাঁ প্রভু, হ্যাঁ আমিও তার সঙ্গে যুদ্ধ করছিলাম, কিন্তু আমার হাত থেকে কি করে বেড়ে গিয়ে ঠাকুর লক্ষণকে আক্রমণ করলো আমি কিছুই বুঝতে পারলাম না। মায়া বলে মারা বলে, কিন্তু মিত্র সুগ্রীব আর অঙ্গদ কোথায়? তারা অনেক আগে ইন্দ্রজিতের সঙ্গে যুদ্ধে জ্ঞান হারিয়েছে। হ্যাঁ প্রভু, শুধু তাই নয়, শুধু তাই নয়, ইন্দ্রজিতের সঙ্গে যুদ্ধে আমাদের সৈন্যরা ক্ষত বিখ্যাত হয়েছে। এখন ইন্দ্রজিতের একমাত্র উদ্দেশ্য শিবিরে প্রবেশ করে রাজভ্রাতা বিভীষণকে বন্দী করা। ইন্দ্রজিৎ আমাকে বন্দী করতে চায়। ভক্তের সন্তান সূর্য বংশধর, একদিন যাকে বন্ধু বলে বুকে টেনে নিয়েছি, প্রাণ থাকতে তার দেহে আমি একটা কাঁটার আঁচড় লাগতে দেব না। ভারতে যাও, যুদ্ধে যারা জ্ঞান হারিয়েছে তাদের কানে রাম নাম দাও, তাহলে দেখবে তারা জ্ঞান ফিরে পাবে। হ্যাঁ আমি এখনই যাচ্ছি ধর্মপ্রাণ বিভীষণ, তুমি কিন্তু খুব সাবধানে শিবিরের মধ্যে থাকবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, ভীষণ যুদ্ধ হয়েছে আরম্ভ। কতদিনে যুদ্ধের শেষ হবে বুঝিতে না পারি। হায় লঙ্কেশ্বর, একে একে পুত্রগণ তবে চলে যায় কালের খবরে। তবু কি হৃদয় তবু ওঠে না কাটিয়া? তবু কি তুমি ফেলে নাই দেবে শ্রীরামের সীতা? অকস্মাৎ চতুর্দিক অন্ধকার হয়ে গেল কেন? ও কি শূন্য হতে ছুটে আসে লক্ষ লক্ষ মিত্রবার মিত্রবার, সর্বনাশ
হয়েছে আজকে। শ্রীরামের সাথে যুদ্ধে ইন্দ্রজিৎ পরাজিত হয়ে লুকায়া মেঘের আড়ালে সেটা হবে না পাশবান ছাড়ি শ্রীরাম লক্ষ্মণের সাথে বন্দি করিয়াছে এই পাগর সৈন্য। পাশে বন্দী হয়েছে সকলে। হ্যাঁ মিত্ররাজ, শুধু তুমি ছিলে শিবিরের মধ্যে, তাই হও নাই বন্দী। কি দারুণ রাগের বন্ধনে চলে যায় প্রাণ। মিত্রভার মিত্রভার, আমি মরি তাতে দুঃখ নাই, যে কোনো প্রকারে বাঁচাইয়া দাও তুমি ঠাকুর লক্ষ্মণের, ঠাকুর লক্ষ্মণ। নয় শুধু ছেলে রাম লক্ষ্মণ, এখনই বিপদ মুক্ত হবে সকলে। ভয় নাই, ভয় নাই প্রভু, এখনো তোমার সমঘর শত্রু বিভীষণ রয়েছে জীবিত। মোর যুক্তি মতো তোমার পরম ভক্ত গরুরে করো আহ্বান, মুক্তের মধ্যে মুক্ত হবে সবে, নাক পা ছোটে। বাংলাদেশের গুরু বিশ্বামিত্র মানবের সমরে ছাড়িতে এসেছিল সেই ব্রহ্মবান। হ্যাঁ, মানব নয়। শেষার বাণীকে সমাধি এই চেনা তার মুখে আবার ব্রহ্মবান। তাহলে তো রক্ত জন্ম হতে হতো না উদ্ধার। রাম নাম, রাম নাম বিনা অন্য নাম নয়, শুধু রাম নাম করো পুত্র। সুগ্রীব রাজা যেথায় ধরা করে ছুটে যুদ্ধক্ষেত্রে শান্তি চিহ্ন
বলি কথা বল। রঘুপতি রাঘবন সীতারাম জয় জয় রঘুপতি রাঘব রাজা পতিত পাবন সীতারাম দশরথ নন্দন সীতারাম